কাশির আরেকটি গুরুত্বপূর্ণ ওষুধ হলো জাস্টিসিয়া মাদার টিচার। সর্দি কাশি, নিউমোনিয়া, ব্রঙ্কাইটিস, পিত্তজ্বর এবং ইনফ্লুয়েঞ্জার পর যে সমস্ত কাশি, প্রতি বছর শীতকালে কাশি, শিশুদের হুপিং কাশি, অর্থাৎ এক কথায় যে সমস্ত শ্বাসযন্ত্রের পীড়া এই ওষুধের দ্বারা উপকার হয়। সেবনবিধি: মাদার টিংচার 3 থেকে 6 ফোঁটা সামান্য জল সহ বয়স অনুসারে 3 থেকে 4 বার সেবনে বিশেষ উপকার হয়।